हेलो एवरीवन, वेलकम बैक टू माय यूट्यूब चैनल। आज के আমি চকলেট প্যানকেক করব। তো তার জন্য আমার কি কি লাগছে তো চলুন দেখে নিই। আমি নিয়েছি লবণ, এখানে আমি একটা বোল নিয়েছি ব্যাটারটাকে গোলানোর জন্য। তারপর নিয়েছি হাফ কাপ চিনি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে ঢেলে দিলাম চিনি। আর নিয়েছি ময়দা, বেকিং পাউডার। এবার আমি হাফ টিস্পুন বেকিং পাউডার দিয়ে দিলাম একটা ডিম। এবার আমি এখানে দিয়ে দেব 1 টিস্পুন বাটার। তারপরে দিয়ে দিলাম 1 টিস্পুন তেল, এখানে রিফাইন তেল ইউজ করেছি। হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, আর 1 থেকে 2 টিস্পুন কোকো পাউডার দিলাম। 4 ফোঁটা ভ্যানিলা এসেন্স। এটাকে তারপরে ভালো মতন ফেটিয়ে নিতে হবে। আমি এটাকে ভালো মতন ফেটিয়ে নিয়েছি। আমি এটা ভালো মতন ফেটিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব 250 গ্রাম ময়দা, তারপর দিয়ে দেব 1 কাপ মতন দুধ। আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন। আপনারা এখানে চাইলে জলও ব্যবহার করতে পারেন দুধের বদলে। ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, না হলে কিন্তু ভেতরে দানা দানা থাকলে প্যানকেকটা ভালো হবে না। তো এটার কনসিস্টেন্সিটা অনেকটা এরকম আসবে। আমি এখানে একটা ফ্রাইং প্যান নিয়েছি, এর মধ্যে আমি তেল বা বাটার ব্রাশ করে নেব। আমি এখানে তেল ইউজ করেছি, আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারেন। গ্যাসটাকে লো ফ্লেমে করে দেব। এবার আমি এরকম একটা স্পুনের সাহায্যে আমি 1 স্পুন তুলে আমি এই প্যানটা দিয়ে দেব। এর উপরে আমি আরেকটু ব্যাটার দিয়ে দেব, কারণ প্যানকেকটা মোটাই হয়। দেখুন এটা ভালোভাবে ফুলে গেছে আর সাইড দিয়ে বাবল ফর্ম হচ্ছে। এই বাবলটা যখন ফর্ম হওয়া বন্ধ হয়ে যাবে তখন আমি এটাকে উল্টে দেব। তার আগে উল্টাবেন না আপনারা। বাকিগুলো করে নেব। আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ ডু লাইক, শেয়ার এন্ড কমেন্ট। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবেন।
করা হয়ে গেছে মোটামুটি। এবার আমি এটাকে সাজিয়ে নেব। তো আমি এখানে এটা এরকম ভাবে সাজিয়েছি। আপনারা চাইলে এটা স্ট্রবেরি দিয়েও খেতে পারেন। দেখুন কত দেখতে সুন্দর হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে রেসিপিটি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ডু লাইক, শেয়ার এন্ড কমেন্ট। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবেন। খুব শিগগিরই ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।